हाई फ्रेंड्स वेलकम बैक टू माई चैनल। फ्रेंड्स आज के बानाबो छोलार छातुर शरबत। किन्तु এই ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছো তারা করে ফেলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল বাটনটি আসছে ওটা করে ফেলো তোমরা ক্লিক, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তাড়াতাড়ি করে পেয়ে যাও। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে এই ভিডিওটা এখন শুরু করা যাক। ছোলার ছাতুর শরবত বানানোর জন্য আমি এখানে নিয়েছি জল। আমি গ্লাসে অল্প জল, হাফ জল নিয়েছি, পরে ভর্তি করে দেব। আর লাগবে ছোলার ছাতু, চিনি, বিট লবণ আর লেবুর রস। আর আমি এখানে জল নিয়ে রেখেছি। প্রথমে আমি 1 চামচ চিনি দিয়ে দেব। 1 চামচ চিনি দিলাম। এবার দেব বিট লবণ। এবার দেব আমি লেবুর রস। এবার দেব আমি ছাতু। ছাতু আমি 2 চামচ দেব। আমি হাফ জল নিয়েছি গ্লাসে, ছাতুটা গুলতে সুবিধা হবে। আমার ছাতুটা পুরো গোলা হয়ে গেছে। এবার আমি গ্লাসে জল দিয়ে দেব। ভালো করে জলটা মিশিয়ে নেব। ফ্রেন্ডস আমার ছাতুর শরবত একদম রেডি। গরমে ছাতুর শরবত খাওয়া ভীষণ ভালো, শরীর ঠান্ডা রাখে আর এটা খেতেও ভীষণ ভালো লাগে। তোমরাও বাড়িতে করো। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। বাই ফ্রেন্ডস।